हेलो स्टूडेंट्स, वेलकम टू डब्ल्यू बी एग्जाम पोर्टल। वीडियो शुरू कर आगे एक छोट कथा, टोटाल 70 क्लास ओवरऑल कराची, आज के धरले 71 क्लास हो जाए। आज ये क्लसटा धरले टोटाल रेलवे केमिस्ट्री, रेलवे फिजिक्स, बायोलॉजी बद दिए, बायोलॉजी तो 8 क्लस आज है, धरले टोटाल 79 क्लस हो जाए। आजकल धरले और बायोलॉजी धरले टोटाल 79 क्लस हो जाए। जेनरल सायन्सर ऊपर हमें करीची, ठीक है, 100 प्राय अराउंड 100, ठीक है, 79 79। तो यूनिवर्सिटे जो क्लस आज है, क्लसर मध्य केमिस्ट्री क्लस आज 23 देखती पाच देवा रही है तुम्हारे, केमिस्ट्री 0.1 अर्थात यहाँ हमारे फार्ष्ट कमरानो केमिस्ट्री। एखे तुम्हारे 23 क्लस आज है, जैव रसायन ऊपर देखते 4-3 क्लस रही है, केमिकल रिएक्शन, डबल डिसप्लेसमेंट, जारण विजारण, यटार प्रत्येक क्लस किन्तु आइसोटोप, आल्फा बीटा गामा, प्रत्येक क्लस जो एखे कराना होता है। मेंडेलीफ पजेशन ऊपर देखते 200 MCQ हमें कराचलम, ये एक पार्ट बाकी आज तुम्हारे करिए देव। एक टोटल जो 23 वीडियो आज है, 23 वीडियो क्योंकि NCERT के करानो, जो रेलर अफिसियल सिलेबस बला आज है। एरकम ही क्योंकि 29 क्लस आज है फिजिक्सर, और एरकम क्योंकि 18 मत क्लस आज है विगत बचर प्रिभियस इयारे साइंस प्रश्न सल्यूशनर, एचड़ाओ क्योंकि 8 क्लस आज है बायोलॉजी। यदि एरकम चैप्टर वाइज क्लस प्लस MCQ क्लस तुम्हारा पे चाओ फिजिक्स केमिस्ट्री बायोलॉजी ओपर, तेरे डेफिनेटली किन्तु WB एग्जाम पोर्टल के सब्सक्राइब करते ही। और आज के क्लासटा पुरोटा देखो, आज के क्योंकि टाफ शिफ्ट नहीं LP शिफ्ट नहीं टाफ टाफ प्रश्न आज, ठीक है, चलो वीडियो शुरू करा जा। तो आज के प्रथम जो प्रश्न आज है से देखो तुम्हारे बोलते जे एखे देखो 4 ग्रुप करा आज, बोले दी जस्ट अ मिनट, ठीक है, एखे कि करा आखने देखो 4 ग्रुप करा आज, जस्ट अ मिनट, 4 ग्रुप करा देखते हो, एक ग्रुप इंग्रजी और बांगला दोटो तो लेखा आज टोटल 6 मन हो, एक्चुअल एखे 4 ग्रुप करा, एक दुटो 3 4, ठीक है, 1 नम्बर 2 नम्बर 3 नम्बर और 4 नम्बर। कि बला हे तुम्हारे बोले 4 मध्य को भूल, ठीक है, त्रुटिपूर्ण जो गुच्छ जेखने मैंने मिस्टेकन कम्बिनेशन रही है, ठीक है, से तुम्हें बार करते बोलते, ओके, अर्थात कारोर हम नाम संगे की आए देखो एक्चुअलि एक्चुअलि आज से तुम्हारे मलिक्यूलर फर्मुला देवा आज, ठीक है, बाखने क्लियरलि देखते मलिक्यूलर फर्मुला मैं आणविक सूत्र देवा आज, दुई यूपाक नाम देवा आज, ठीक है, IUPAC नाम देवा आज और कमन नेम देवा आज, ठीक है, यही हे मलिक्यूलर फर्मुला, यहाँ हे तुम्हारे IUPAC यार नाम, ठीक है, एट केमिकल इन्स्टिट्यूशन जेटा नामकरण कर समस्त कार्बो हाइड्रोजें जो यौग आज है तर नामकरण एर कर, इनफैक्ट समस्त केमिकल जो यौग आ मौल प्रत्येक नाम किन्तु IUPAC संस्थाटाई करे, तो ओदेर देवा नाम और कमन नाम, ठीक है, ये तीनटे कम्बिनेशन प्रत्येकटाते आछे, तोमादेर बार करते बोला कोन क्षेत्रे कम्बिनेशनटा भूल, ओके। तो फार्स्ट अफ अल तोमरा एटा जानो जे मिथेन जदि हय, जेखाने आमी मिथ शब्दटा पाच्छि सेखाने कार्बन अणु एकटा थाके, ठीक आछे, जेखाने आमी इथ शब्दटा पाच्छि सेखाने कार्बन अणु दुटो थाके, जेखने आमी प्रोप शब्दटा पाच्छि बा प्रो शब्दटा पाच्छि सेखाने कार्बन अणु तीनटे थाके, ठीक आछे, और जेखाने आमी ब्यूट शब्दटा पाच्छि, ठीक आछे, सेखाने कार्बन अणु कटा थाके 4 थाके, ठीक आछे, एगुलो आमी तोमादेर बोलेछिलाम जखन आमी हाइड्रोकार्बने बेसिक क्लास करिएछि। तो एबार देखे नाओ प्रथमे एई कम्बिनेशनटा ठीक आछे किना, ठीक आछे, देखो प्रोप कटा थाका उचित कार्बने, देखते पाच्छो 3 थाका उचित, यस 3 आछे, ओके क्लियर, एक्षेत्रे ठीक आछे। इथ कटा थाका उचित, देखते पाच्छो इथे 2 थाका उचित, देखो 2 आछे। नेक्स्ट मिथ, मिथे देखो कटा थाका उचित कार्बनेर, एकटा थाका उचित, आछे कटा, 2, तो एई कम्बिनेशनटाई भूल आछे। ब्यूटे देखो कटा थाका उचित, 4 थाका उचित, देखो 4 आछे, ओके, एखाने क्लियार आछे। तो आमरा एखाने खूब शुधुमात्र এইটুকুর ওপরে বেস করে কিন্তু এখানে উত্তর পেয়ে গেলাম যে এখানে ভুল আছে কোনটা, 3 নম্বরটা মিস্টেক আছে, ঠিক আছে। এবার দেখো এটা তো একটা এক্সাম্পল তোমাদের দিলাম, তোমরা যারা স্ক্রিনশট নিচ্ছ নিয়ে নাও, কারণ এটা আমি মুছে আরেকটা জিনিস এখানে লিখব, আশা করি স্ক্রিনশট নিয়েছো। চলো দেখো একটা জিনিস দেখো, ঠিক আছে, উত্তরটা বার করে দিই, এই হচ্ছে তোমাদের অ্যান্সার, দেখতে পাচ্ছ 3 নম্বরটা মিস্টেক আছে। এবার দেখো একটা জিনিস বলে দিই, অ্যালকেনের যে ফর্মুলা তার থেকেই কিন্তু অ্যালকোহলের ফর্মুলা আসে, এরা হচ্ছে অ্যালকোহল গ্রুপ, দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই তুমি অ্যালকোহল শব্দটা পাবে। অ্যালকোহল গ্রুপে চিনবে কি করে, অ্যালকোহল গ্রুপে OH থাকে, অ্যালকোহল গ্রুপের যে ফর্মুলা তাতে কি থাকে, OH থাকে, যে মলিকিউলার ফর্মুলা বা আণবিক ফর্মুলা তাতে কি থাকে, দেখো সবকটাতে OH আছে, ঠিক আছে, তো অ্যালকোহল গ্রুপ চিনবে কি করে, OH থাকে, ঠিক আছে। অ্যালকোহল গ্রুপ যেটা তৈরি হয় সেটা অ্যালকেন থেকেই তৈরি হয়, ঠিক আছে, অ্যালকেন গ্রুপের ফর্মুলা কি আমি আগের দিনও তোমাদের লিখেছিলাম, জৈব রসায়ন থেকে কিন্তু বা অর্গানিক কেমিস্ট্রি কিন্তু প্রশ্ন পড়ছে, একটা নয় দুটো নয় 3-4 করেও প্রশ্ন পড়ছে, অনেক শিফটে আমি দেখেছি, ঠিক আছে। তো অ্যালকেন গ্রুপের ফর্মুলা কি, অ্যালকেন গ্রুপের ফর্মুলা আমি জানি যে CnH2n+2, ঠিক আছে, এটা অ্যালকেন গ্রুপের ফর্মুলা। আর অ্যালকোহল গ্রুপের ফর্মুলা কি হয়, এই 2 জায়গায় 1 হয়, জাস্ট কিচ্ছু না, ঠিক আছে। তো অ্যালকোহল গ্রুপের ফর্মুলাটা লিখে নিই, অ্যালকোহল, ঠিক আছে,
অ্যালকোহল গ্রুপের ফর্মুলা কি, সেটা হচ্ছে সিএন এইচ টু এন প্লাস ওয়ান আর একটা ওএইচ থাকে, ঠিক আছে, প্লাস ওয়ান আর একটা কী থাকে, ওএইচ থাকে, সব জায়গাতেই ওএইচ থাকবে, সিএন এইচ টু এন প্লাস ওয়ান। যেমন ধরো প্রথমটা তোমাদের বলে দিই, এটা দিয়ে বলে দিচ্ছি, একটা দিয়ে, এখানে এনের ভ্যালু হচ্ছে থ্রি, এনের ভ্যালু থ্রি মানে এখানে টু এন কী হতে পারে, তিন দুগুণে ছয় আর একে সাত, দেখো এখানে এইচে সাত আছে, ইয়েস আছে, তো দ্যাটস ওকে, আর এখানে দেখো একটা ওএইচ বসে আছে, ঠিক আছে, এইভাবে ফর্মুলাটা কী হয়, তৈরি হয়। অ্যাকচুয়ালি অ্যালকেন গ্রুপের যে মৌলগুলো আছে, সরি, যে যৌগগুলো আছে, অ্যালকেন গ্রুপ তো যৌগ, অ্যালকেন গ্রুপের যে যৌগগুলো আছে যাকে বলা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকেন গ্রুপকে কী বলা হয়, সম্পৃক্ত হাইড্রোকার্বন। আমি আগেও অনেকবার বলেছি আমি প্রশ্ন কম দেই কিন্তু তোমাদের ফ্যাক্ট বেশি দেই, কারণ একটা প্রশ্ন থেকে যে চার পাঁচটা ফ্যাক্ট থাকে সেই ফ্যাক্টগুলো জানা জরুরি। আমি তোমাদেরও বাড়িতে বলবো প্রশ্ন কম করো, দিনে 100টা প্রশ্ন করলাম এরকমটা না করে দিনে 20টা প্রশ্ন করো, কিন্তু 20টা প্রশ্ন থেকে যেন আরও 20টা ফ্যাক্ট বেরোয়, তো 20 ইনটু 20 মানে 20 প্লাস 20 40টা তুমি ওখানে কিন্তু কোশ্চেন তুমি করে ফেলছো, ঠিক আছে। তো এখানে দেখো একটা প্রশ্ন থেকে কত ফ্যাক্ট বেরোচ্ছে, অ্যালকেনকে কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয় প্রথম কথা, এবং অ্যালকেন গ্রুপের যে যৌগ তার একটা এইচ কম থাকে অ্যালকোহল গ্রুপে, ঠিক আছে, এটা মনে রাখবে, এটা কিন্তু অনেক সময় প্রশ্ন পড়ে। নেক্সট হলো পরেরটায়, ওকে, আমার যারা দর্পণের ক্লাস দেখেছো তাদের কিন্তু দর্পণের এই অঙ্কটাতে ভয় পাওয়ার কথা নয়। কী কী বলা রয়েছে এখানে দেখো, বলা হয়েছে দর্পণ থেকে 60 সেন্টিমিটার দূরত্বে একটা সৎ প্রতিবিম্ব তৈরি করতে হবে। এবার দেখো সৎ প্রতিবিম্ব কোন দর্পণে আসে, প্রথম আমার মাথায় এটা আসবে, সৎ প্রতিবিম্ব কোন দর্পণে উৎপন্ন হয়, সৎ প্রতিবিম্ব উৎপন্ন হয় কনকেভ দর্পণে, মানে কনকেভ মিররে, ঠিক আছে, কনকেভ মিরর। কনকেভ মিরর মানে কি, কনকেভ মিরর মানে হচ্ছে অবতল দর্পণ, অবতল দর্পণ, ঠিক আছে, অবতল দর্পণ। আর অবতল দর্পণে বস্তু দূরত্ব কী হয়, অবতল দর্পণে বস্তু দূরত্ব কী হয়, যারা ক্লাস করেছো বা যারা রিভিশন দাও, দেখো ক্লাস যারা করেছো তাদেরও ভুল হতে পারে, যারা রিভিশন দাও না তাদেরও ভুল হবে, এই হচ্ছে একটা অবতল দর্পণ। অবতল দর্পণের আমরা জানি অবতল দর্পণের বাম দিকে যা যা ডিস্টেন্স আসে সব আসে মাইনাসে, আর অবতল দর্পণের ডান দিকে যা যা ডিস্টেন্স আসবে সব আসবে প্লাসে, ঠিক আছে। এবার অবতল দর্পণের বাম দিকেই বস্তুকে বসানো হয়, ফলে বস্তু দূরত্ব বলা না থাকলেও মাইনাসে র্যাঙ্ক করবে, ঠিক আছে, বলা থাকে না, এখানে দেখো একটাতেও কিন্তু মাইনাস প্লাস দেওয়া নেই, কিন্তু অটোমেটিক্যালি এগুলো মাইনাস প্লাস হয়ে যায় যখনই তুমি অঙ্ক করছো, ঠিক আছে। তো এবার অনেকেই ভাববে এই অঙ্ক ছেড়ে দেবো, ছেড়ে দাও তোমার কাট অফ কমে যাবে, কারণ তোমরা জানো যে রেলের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রচুর পরিমাণ প্র্যাকটিস তো করতেই হবে, তার সঙ্গে কাট অফ ক্লিয়ার করতে হবে, তার সঙ্গে নর্মালাইজেশনের একটা ব্যারিকেড আছে সেটাও ক্লিয়ার করতে হবে। তো তুমি যে একটা প্রশ্ন ছাড়ছো তুমি কী করে বুঝছো যে ওই একটা প্রশ্ন ছাড়ার জন্য তোমার নর্মালাইজেশনে কাট অফ ক্লিয়ার হবে না, ঠিক আছে। সুতরাং নর্মালাইজেশন একটা কিন্তু খুব বড় ফ্যাক্ট, ওই জন্য কোশ্চেন যদি হাতের কাছে পাচ্ছো আর অলরেডি ডিসাইড করে ফেলছো আমি করবোই না, তার থেকে ভালো বাড়িতে প্র্যাকটিস করো যেন এই প্রশ্নটাও যেন তোমার না ছাড়ে, অর্থাৎ তোমার প্রচেষ্টা থাকবে প্রশ্ন আসবে আমি করবো, করবো না এই মেন্টালিটি যদি বাড়িতেই তৈরি হয় তাহলে পরীক্ষার সময় কিন্তু ডেফিনেটলি ডাহা ফেল করবে। সেই জন্য বাড়িতে কিন্তু এই মেন্টালিটি থাকার দরকার যে যত কঠিন প্রশ্ন আসলে কেন আমি করবোই করবো, ঠিক আছে। তো এখন সময় পাচ্ছ অবশ্যই কর, আর প্রচুর সময় পেয়েছো, ঠিক আছে, অজুহাত কিন্তু আর দিতে পারবে না যে সময় পাইনি আমি, এই অজুহাত কিন্তু আর দেওয়া যাবে না রেলের পরীক্ষার জন্য, ওকে। তো আমরা দেখতে পাচ্ছি অবতল দর্পণের ক্ষেত্রে বস্তু দূরত্ব বাম দিকে হয়, আর বাম দিকে হলে সেটা কী হয়, মাইনাসে র্যাঙ্ক করে, ঠিক আছে। এবার এখানে সৎ প্রতিবিম্ব বলেছে, তো আমরা জানি যে সৎ প্রতিবিম্ব একমাত্র অবতল দর্পণেই তৈরি হয়, সৎ প্রতিবিম্ব কিন্তু উত্তল দর্পণে তৈরি হয় না, ঠিক আছে, প্রতিবিম্ব সৎ প্রতিবিম্ব কিন্তু উত্তল দর্পণেই তৈরি হয়। দেখো অঙ্কটা আমি করিয়ে দিতে পারি কিন্তু আমি কিছু ফ্যাক্ট বলে দিচ্ছি, এই ফ্যাক্টগুলোর ওপরেও কিন্তু আমার প্রশ্ন পড়ে, যে এরকম প্রশ্ন করতে পারে যে কনকেভ নিচের কোণটি অবতল দর্পণে বস্তু দূরত্ব হতে পারে, তো দেখো সবকটাই প্লাস আছে, একটা ধরো মাইনাস থাকলো, তো ওই মাইনাসটাই কিন্তু উত্তর হবে। এরকম ধরনের বহু প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দেওয়া যায়, আমাদের যে মক টেস্ট আসবে তাতে এরকম ধরনের প্রশ্ন আমি রাখবো, যার কনসেপ্ট ক্লিয়ার আছে সেই পারবে, ঠিক আছে। তো সৎ প্রতিবিম্বের ক্ষেত্রে দেখো, সৎ প্রতিবিম্বের ক্ষেত্রে কী হয়, অবতল দর্পণের বাম দিকে সৎ প্রতিবিম্ব তৈরি হয়, ফলে সৎ প্রতিবিম্বের দূরত্বও কিন্তু কী হয়, মাইনাস হয়, অর্থাৎ অবতল দর্পণের ক্ষেত্রে বস্তু দূরত্বও মাইনাস হয় আর সৎ প্রতিবিম্বও মাইনাস হয়, কিন্তু মনে রাখতে হবে অবতল দর্পণে অসৎ প্রতিবিম্বও তৈরি হয়, আর অসৎ প্রতিবিম্ব মানে অলওয়েজ মনে রাখবে, অসৎ প্রতিবিম্ব অলওয়েজ মনে রাখবে, যে কোনো লেন্সই হোক না কেন তার ডান দিকে উৎপন্ন হয়, অসৎ প্রতিবিম্ব অলওয়েজ ডান দিকে, মানে এটাকে বলা হয় ফিজিক্সের ভাষায় এটাকে বলা হয় বিহাইন্ড দ্য মিরর, ঠিক আছে, মিররের পিছনে বা ডান দিকে উৎপন্ন হয়, তো অসৎ প্রতিবিম্ব যেহেতু ডান দিকে উৎপন্ন হয় ফলে অসৎ প্রতিবিম্ব কিন্তু ওর যে ডিস্টেন্স, ডিস্টেন্স মানে কি মিররের পোল থেকে প্রতিবিম্বের যে দূরত্ব তাকে বলা হয় ডিস্টেন্স, ঠিক আছে, পোল বা মেরু,
তো মিররের মেরু থেকে প্রতিবিম্বের যে দূরত্ব সেটা অসৎ প্রতিবিম্বের ক্ষেত্রে প্লাস হয়, সৎ প্রতিবিম্বের ক্ষেত্রে মাইনাস হয়, বস্তুর ক্ষেত্রে সেটা কী হয়, মাইনাস হয় কনকেভ লেন্সের ক্ষেত্রে। তো এই চারটে জিনিস যা বলে দিলাম এই অঙ্কটা করতে কাজে লাগবে, ঠিক আছে? ওকে চলো দেখে নাও। আচ্ছা আমি এখানে উত্তরটা রিয়েলি সরি ঢেকে দিইনি, তো চলো এখানে তো আর উত্তর ডিরেক্টলি করা যাবে না, অঙ্ক করেই করতে হবে। তো এখানে বলেছে দর্পণ থেকে 60 সেন্টিমিটার দূরত্বে একটা সৎ প্রতিবিম্ব পেতে হবে। তাহলে সৎ প্রতিবিম্ব যেই দেখবো আমার মাথায় আসবে দর্পণ বলেছে মানে সেটা অবতল দর্পণ হবে, আর অবতল দর্পণের ক্ষেত্রে সৎ প্রতিবিম্বের যে দূরত্ব হবে সেটা কিন্তু মাইনাসে যাবে, ঠিক আছে? এবার এখানে যেটা কাজে লাগবে সেটা হচ্ছে ম্যাগনিফিকেশান বা বর্ধনের ফর্মুলা কাজ লাগবে। ম্যাগনিফিকেশান বা বর্ধনের আমার দুটো ফর্মুলা আছে। ফার্স্ট ফর্মুলা আমাকে বলে মাইনাস প্রতিবিম্ব দূরত্ব, ঠিক আছে? প্রতিবিম্ব দূরত্ব আমি ধরো একে পিডি বলে লিখছি, অ্যাকচুয়ালি এটাকে লেখা হয় আই বলে লেখা হয়, চলো আই বলেই লিখি, মাইনাস আই বাই ভি। এটা হচ্ছে তোমাদের বর্ধনের ফর্মুলা। এটা কিন্তু এখানে আই মাইনাস হবে বলে তা নয়, এটা হচ্ছে বর্ধনের ফর্মুলা জাস্ট, ঠিক আছে? এটা কি, এটা হচ্ছে বর্ধনের ফর্মুলা। এখান থেকে আমি কি পাচ্ছি, মাইনাস আই, আই এর মান এখানে দেওয়া আছে দেখো 60, তাহলে -60 হবে, -60 হবে। কেন -60 হবে, কারণ এটাকে বললাম সৎ প্রতিবিম্ব বলেছে ফলে মাইনাসে যাবে। এবার এই যে নিচে তোমাদের যে ভি আছে, ঠিক আছে, নিচে তোমাদের যে ভি আছে সেটা হচ্ছে তোমাদের বস্তু দূরত্ব, ঠিক আছে? ওপরেরটা হচ্ছে, একটা কাজ করছি তোমাদের এই আইটাই না লিখে না, কারণ কি ফিজিক্সে যে আমি টার্ম ব্যবহার করি বেশিরভাগ স্টুডেন্ট আমি জানি তারা ফিজিক্সের স্টুডেন্ট নয়, মানে সায়েন্সের স্টুডেন্ট নয়, ফলে তাদের অসুবিধা হয়ে যাবে। চলো আমি একটা কাজ করছি, আমি এখানে ডিরেক্টলি তোমাদের বলছি প্রতিবিম্ব দূরত্ব পরাফলাদ্বয় দীর্ঘ এই বলে লিখি, ঠিক আছে? বেটার হবে তোমাদের বস্তু দূরত্ব, ঠিক আছে? প্রতিবিম্ব দূরত্ব -60 এসছে, বস্তু দূরত্ব কী বলেছে তোমাদের, বস্তু দূরত্ব বলছে দেখো এই দেখো একটি বস্তুকে অবতল দর্পণে 30 সেন্টিমিটার সম্মুখে রাখতে হবে, তাহলে বস্তু দূরত্ব কী হবে সেটাও তোমাদের মাইনাস হবে, ঠিক আছে? এখান থেকে আমি বর্ধন কী পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি +60 আসছে, আর নিচে তোমাদের আসছে -30। এখান থেকে আমি আবার কী পাচ্ছি, -2 পাচ্ছি, ঠিক আছে? কাটাকুটি করলে ওপরে কী হবে, -2 চলে আসবে। তাহলে বর্ধনের একটা ফর্মুলা অনুযায়ী আমি বর্ধন পেয়েছি -2, ঠিক আছে? বর্ধনের আরেকটা ফর্মুলাও আছে, বর্ধনের আরেকটা ফর্মুলা কী বলে, বর্ধনের আরেকটা ফর্মুলা বলে ইমেজ হাইট, ঠিক আছে? প্রতিবিম্ব উচ্চতা, প্রতিবিম্ব উচ্চতা বাই বস্তু উচ্চতা, ঠিক আছে? প্রতিবিম্ব উচ্চতা বাই বস্তু উচ্চতা, এখানেও বর্ধনকে এম বলে লেখা, এম ফর ম্যাগনিফিকেশান। এখানে তুমি দেখো প্রতিবিম্ব উচ্চতা কত সেটা জিজ্ঞেস করেছে, দেখো প্রতিবিম্ব তৈরি হবে তার উচ্চতা কত, আর বস্তু উচ্চতা কত, এ দেখো বলা আছে 1.2 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা বস্তু। এখানে আমি তাহলে দেখতে পাচ্ছি বর্ধনকে আমি যদি, চলো নিচের লাইনে করি, বর্ধনকে আমি কত পেয়েছি, ওপর থেকে -2 পেয়েছি, তো -2 এখানে লিখলাম। প্রতিবিম্ব উচ্চতা কত বলেছে, বার করতে বলেছে, ধরে নিলাম সেটা x। বস্তু উচ্চতা কী বলেছে, এবার দেখো একটা জিনিস ভালো করে বোঝো, প্রতিবিম্ব উচ্চতা কিন্তু দেখবে মাইনাসে বেরোবে, কারণ এটা সৎ প্রতিবিম্ব। কেন মাইনাসে বেরোবে, কারণ সৎ প্রতিবিম্ব উল্টো হয়, উল্টো হলে প্রতিবিম্ব উচ্চতা মাইনাস হয়ে যায়, ঠিক আছে? বস্তু উচ্চতা কী বলেছে, 1.2। বস্তু উচ্চতা কিন্তু কখনোই কিন্তু মাইনাস হয় না, কারণ বস্তু সর্বদা সোজা করেই বসানো হয়, ঠিক আছে? আচ্ছা এখান থেকে আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এটা আসছে কত, -2.4 আসছে। এখানে অ্যান্সার তোমাদের কী হবে, প্রতিবিম্ব উচ্চতা কত হবে তোমাদের, -2.4 সেন্টিমিটার, সবই সেন্টিমিটারে আছে, এটা তোমাদের অ্যান্সার হবে, ঠিক আছে? দেখো আমি অঙ্কটা কিন্তু ইজিলি করতে পারতাম প্রথমেই, বাট তোমাদের বুঝিয়ে দিলাম অনেকটা, ওকে? তো এখান থেকে কী কী মনে রাখবে, ফার্স্ট মনে রাখবে সৎ প্রতিবিম্ব, আর এদিকে দেখবে দর্পণ, তার মানে মনে রাখবে সৎ প্রতিবিম্ব বলেছে আর দর্পণ বলেছে মানে সেটা ডেফিনেটলি অবতল দর্পণ হবে, আর অবতল দর্পণে বস্তু দূরত্ব প্রতিবিম্ব দূরত্ব যদি সৎ প্রতিবিম্ব হয়, বস্তু দূরত্ব এবং সৎ প্রতিবিম্ব দূরত্ব দুটোই মাইনাস হয়, ঠিক আছে? কিন্তু অসৎ প্রতিবিম্ব দূরত্ব বললে সেটা প্লাস হবে, ক্লিয়ার হয়েছে? নেক্সট দেখো আরেকটা জিনিস, সৎ প্রতিবিম্বের উচ্চতা মাইনাসে বেরোয়, এটা বেরিয়েছে দেখতে পাচ্ছ, বস্তু উচ্চতা অলওয়েজ প্লাসে থাকে, কারণ বস্তু সবসময়ের জন্য উল্টো করে বসানো হয় না, সোজা করে বসানো হয়, কিন্তু সৎ প্রতিবিম্ব কেন মাইনাস হয়, কারণ সৎ প্রতিবিম্ব সবসময়ের জন্য উল্টো হয়, অসৎ প্রতিবিম্ব উচ্চতা বললে মাইনাস হবে না প্লাস হবে, কারণ অসৎ প্রতিবিম্ব সবসময়ের জন্য সোজা হয়, ক্লিয়ার হয়েছে? ওকে নেক্সট চলো পরেরটায়। ওকে পরের প্রশ্ন বলছে যে অম্লগুলি, মানে যে অ্যাসিড, অম্ল মানে এখানে অ্যাসিড, ঠিক আছে, ইংরাজিতে দেখতে পাচ্ছ, যেটা খালি হাইড্রোজেন এবং অন্যান্য অধাতব মৌলকে কন্টেন করে কিন্তু অ্যাসিডকে অক্সিজেনকে কন্টেন করে না, কারণ অক্সিজেন ব্যতীত বলেছে, সেই মৌল সেগুলোকে কী বলা হয়, সেগুলোকে বলা হয় হাইড্রোঅ্যাসিড, ঠিক আছে? আমি তোমাদের
অ্যাসিড বেজ এবং সল্টের যে চ্যাপটা করিয়েছিলাম তাতে পরিষ্কার তোমাদের অ্যাসিডের আমি শ্রেণীবিভাগ করিয়ে দিয়েছি। যারা দেখোনি তাদের জন্য আমি জৈব রসায়নের লিঙ্ক এবং অ্যাসিড বেজ সল্টের লিঙ্ক এবং দর্পণের লিঙ্ক, দর্পণের যে ছটা সাতটা ক্লাস করিয়েছিলাম তার লিঙ্ক আমি সব কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে দিয়ে রাখছি, পিন করে তোমরা দেখে নিও, ঠিক আছে? তো আর আমি আবারও ফিজিক্স কেমিস্ট্রি ক্লাস নতুন করে শুরু করব, কিন্তু ওই ক্লাসগুলো যারা আপাতত দেখছো তারা দেখে নিও, ওকে? কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, একদম চ্যাপটা ধরে করানো আছে, ওকে? আর তো এখানে উত্তর কী হবে তোমাদের? হাইড্রোসিড তোমাদের এখানে অ্যান্সার হবে, ঠিক আছে? এখানে উত্তর কী হবে তোমাদের? হাইড্রোসিড, ওকে? এবার একটা কথা বলি, হাইড্রোসিডের এক্সাম্পল দিচ্ছি কতগুলো, যেমন হচ্ছে HCl, এখানে দেখতে পাচ্ছ কোনো অক্সিজেন আছে? নেই। যেমন তোমাদের HBr মানে হাইড্রোব্রোমিক অ্যাসিড, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হাইড্রোব্রোমিক অ্যাসিড, ঠিক আছে? এগুলো হচ্ছে এমন এক্সাম্পল যেগুলো হচ্ছে হাইড্রোসিডের এক্সাম্পল। আচ্ছা, আর হয় অক্সি অ্যাসিড, ঠিক আছে? আর কী হয় তোমাদের? অক্সি অ্যাসিড, ঠিক আছে? অক্সি অ্যাসিডের এক্সাম্পল কী? অক্সি অ্যাসিড কাকে বলা হয়? যার মধ্যে অক্সিজেনের যে মলিকিউল সেটা থাকে, যেমন হচ্ছে HNO3, দেখতে পাচ্ছ এর মধ্যে অক্সিজেন আছে, ও রয়েছে, এই যে যেমন দেখতে পাচ্ছ H2SO4, দেখো এর মধ্যে কিন্তু ও আছে, এগুলো হচ্ছে অক্সি অ্যাসিডের এক্সাম্পল। তো শুধু হাইড্রোজেন না থাকে, যদি অক্সিজেন থাকে তাকে আমরা বলবো অক্সি অ্যাসিড, আর শুধু যদি হাইড্রোজেন থাকে এবং অন্য কোনো অধাতব মৌল থাকে, অধাতব মৌল কোনটা? এই ক্লোরিন যেমন অধাতব মৌল, ব্রোমিন যেমন অধাতব মৌল, তার সঙ্গে কী আছে? একটা করে দেখো হাইড্রোজেন আছে। তো এরকম ধরনের অ্যাসিডকে আমরা কী বলি? হাইড্রোসিড বলি, ঠিক আছে? নেক্সট হলো পরেরটা, এখানে দেখো উত্তর আমি দেখিয়ে দিলাম, নেক্সট হলো পরেরটা। পরের প্রশ্ন, একটি গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠটির কেন্দ্রবিন্দুকে কী বলা হয়? আমি এখানে অবতল দর্পণটাই তোমাদের এঁকে দেখাচ্ছি, এটা একটা অবতল দর্পণ, ঠিক আছে? এটা একটা কী? অবতল দর্পণ। অবতল দর্পণের এই হচ্ছে মধ্যবিন্দুকে ছেদ করেছে একটা রেখা, ঠিক আছে? এই রেখা অবতল দর্পণকে যেখানে টাচ করেছে এটাকে বলা হয় তোমাদের মেরু বা পোল, যেটা এখানে উত্তর হবে মেরু বা পোল। এগুলো সব তোমাদের আমি বেসিকে করিয়েছিলাম, মেরু বা পোল। তো গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠটির কেন্দ্রবিন্দু, এই যে এইটাকে বলা হয় প্রতিফলক পৃষ্ঠ, এটাকে কী বলা হয়? প্রতিফলক পৃষ্ঠ। এই প্রতিফলক পৃষ্ঠের যে কেন্দ্রবিন্দু মানে এইটা, এটাকে কী বলা হয়? এটাকে বলা হয় পোল, ঠিক আছে? এটাকে কী বলা হয়? পোল। আর এইটাকে যদি একটা তুমি কাল্পনিক বৃত্তে পরিণত করো, ঠিক আছে, যদি একটা কাল্পনিক বৃত্তে পরিণত করো, জাস্ট এ মিনিট একটা জিনিস করি, এটাকে একটু কালি চেঞ্জ করে দিই, আমি যে কালো দিয়ে যেটা করব এটা হচ্ছে কাল্পনিক বৃত্ত তৈরি করা হয়েছে, অ্যাকচুয়াল লেন্স হচ্ছে এই লালটা। এই কাল্পনিক বৃত্ত যদি পরিণত করো, এই কাল্পনিক বৃত্তের যে কেন্দ্র থাকে সেটাকে বলা হয় সি, সেটাকে কী বলা হয়? সি। সি এর ফর্ম হচ্ছে কি? সেন্টার অফ কার্ভেচার, মানে বক্র কেন্দ্র, বাংলায় কী বলা হয়? সরি, বক্র কেন্দ্র বলা হয়, ঠিক আছে? সেন্টার অফ কার্ভেচার, বক্র কেন্দ্র, ঠিক আছে? আর এই সি থেকে যে পি এর মধ্যে যে ডিস্টেন্স, সি থেকে পি এর মধ্যে যে ডিস্টেন্স, তার যে মিডিল পয়েন্ট তাকে বলা হয় এফ, বাংলায় বলা হয় ফোকাস। বাংলা বাংলায় দুটো দিকে কী বলা হয়? ফোকাস। কী বলা হয়? ফোকাস। ক্লিয়ার হয়েছে? সি থেকে পি এর যে ডিস্টেন্স, ঠিক আছে, এই বিন্দুটাকে যদি পি ধরো, তার যে মিডিল পয়েন্ট, এই ডিস্টেন্সটার যদি মিডিল পয়েন্ট আমি ধরি তাকে বলা হয় এফ। এফকে কী বলা হয়? ফোকাস বিন্দু বলা হয়, ঠিক আছে? দেখো সবটাই বলে দিলাম, নেক্সট হলো পরেরটায়। আচ্ছা, এই প্রশ্নটায় তোমাদের একটা মিস্টেক ছিল, মিস্টেকটা আমি তোমাদের বলেও দিচ্ছি, সেটা হচ্ছে যে দেখো এখানে তোমাদের সবই ম্যাচ করানো আছে, জাস্ট এইটাই তোমাদের একটু ভুল আছে। এটাকে তোমাদের হবে, তোমরা জানো যে ওয়াট, এটা ডব্লিউ কিসের চিহ্ন? ওয়াটের চিহ্ন, ঠিক আছে? তো ওয়াট সমান সমান কী হয়? আমরা জানি জুল পার সেকেন্ড, এটা হওয়া হচ্ছে জুল পার সেকেন্ড, ঠিক আছে? এক সেকেন্ডে কত জুল কার্য হচ্ছে তাকে আমরা বলি ওয়াট, কারণ জুল হচ্ছে শক্তির একক বা কার্যের একক, যেটার একক পরে বলতে পারো। জুল হচ্ছে শক্তি বা কার্য, দুটোরই একক সেম হয়, শক্তি বা কার্যের একক হচ্ছে জুল, ঠিক আছে? আর ওয়াট কিসের একক? ওয়াট হচ্ছে ক্ষমতার একক। তার ক্ষমতা কাকে বলে? একক সময়ে কতটা কার্য করা হয় তাকেই ক্ষমতা বলা হয়, ঠিক আছে? একক সময়ে কতটা কার্য করা, ওয়ার্ক ডান পার ইউনিট টাইম, ক্ষমতা কাকে বলা হয়? ওয়ার্ক ডান, কাজ করা হচ্ছে ওয়ার্ক ডান একক সময়ে, পার ইউনিট টাইম, পার ইউনিট টাইম, ঠিক আছে? ইউনিট টাইম। এবার ওয়ার্কের যে তোমাদের একক সেটা হচ্ছে জুল, আর টাইমের একক হচ্ছে সেকেন্ড, ওই জন্য জুল পার সেকেন্ড। তো ক্ষমতার যে একক হয়, মানে ক্ষমতাকে কী লেখা যায়, ওয়াটকে কী লেখা যায়? জুল পার সেকেন্ড লেখা যায়, ঠিক আছে? ওয়াটকে কী লেখা যায়? এটা ডব্লিউ। ওয়াটকে কী লেখা যায়? জুল পার সেকেন্ড লেখা যায়। তো এখানে এইটাই তোমাদের একমাত্র ভুল ছিল। কিলো ওয়াটকে কী লেখা যায়? 3.6×10⁶ জুল, এটা আমি তোমাদের ইলেকট্রিকের চ্যাপ্টায় করিয়েছিলাম, প্রবাহিত হইতে চ্যাপ্টায়। 1 kW, রিয়েলি সরি, এখানে একটা জিনিস মিসম্যাচ করা আছে, কিলোওয়াট না, কিলোওয়াট আওয়ার, এইটা এখানে হবে, ঠিক আছে? কিলোওয়াট আওয়ার সমান সমান কি? 3.6×10⁶ জুল। কিলোওয়াট সমান সমান কি?
এক দেখো 1 কিলো 1 কেজি সমান সমান কত, 1 কেজি সমান সমান 1000 গ্রাম, ঠিক আছে। সিমিলারলি কিলো ওয়াট সমান সমান কি 1000 ওয়াট, ঠিক আছে, জাস্ট একই রকমের, ওকে। আর এখানে তোমাদের এইচপিটা এখানে মেলানোই আছে, 746 ওয়াট, ঠিক আছে। এইচপি মানে কি 746 ওয়াট, ও এইচপি মানে কি 1 হর্স পাওয়ার, এটা ফুল ফর্ম কী হয়, হর্স পাওয়ার, ঠিক আছে। এটাও একটা একক, বর্তমানে এটাকে ব্যবহার করা হয়, হর্স পাওয়ার, এটা হচ্ছে তোমাদের 746 ওয়াট হয়, ওকে। এখানে একটা জিনিস ভুল ছিল, নিউটন মিটার নয় এটা, এটা হচ্ছে ওয়াট সমান সমান কি জুল পার সেকেন্ড হবে, ঠিক আছে। আর এই প্রশ্নটা একটু ভুল ছিল, তো চলো আমরা এখানে সবটাই আলোচনা করলাম, নেক্সট হলো পরেরটায়। আচ্ছা এটাই দেখো, এটা হচ্ছে তোমাদের বলেছে যে শক্তিশালী অ্যাসিড নির্ধারণের ক্ষেত্রে নিম্ন প্রদত্ত কোন বিবৃতিটি ভুল, ঠিক আছে। তো শক্তিশালী অ্যাসিড শীঘ্রই অন্য বস্তুর সাথে বিক্রিয়া করে, ডেফিনেটলি ধাতব কার্বোনেট এবং হাইড্রোজেন কার্বোনেট পেয়ে তো কথাই নেই, একবারে দুফে নেবে, ঠিক আছে। তো মনে রাখবে শক্তিশালী অ্যাসিড ডেফিনেটলি অন্য বস্তুর সাথে বিক্রিয়া করে, এটা তো রাইট। নেক্সট বলছে অ্যাসিড হচ্ছে সেই রাসায়নিক সামগ্রী যার স্বাদ নোনতা, এখানেই কেটে গেল, ঠিক আছে। অ্যাসিডের স্বাদ নোনতা হয় না, কী হয় তোমরা জানো, টক হয়, তাই না, সোর হয়, অ্যাসিডের স্বাদ কী হয়, টক হয়, ওকে। আচ্ছা নেক্সট কী বলছে, তো এটাই কেটে গেল, এটাই ভুল ছিল। নেক্সট বলছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড হচ্ছে শক্তিশালী অ্যাসিড, ডেফিনেটলি। আর অক্সালিক অ্যাসিড, তারপরে তোমাদের ফর্মিক অ্যাসিড, এরা হচ্ছে জৈব অ্যাসিড এবং এরা হচ্ছে কমজোরি অ্যাসিড, যে কোনো জৈব অ্যাসিড যেমন টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড, এরা হচ্ছে কি সবই কিন্তু কমজোরি অ্যাসিড। নেক্সট হচ্ছে সমস্ত খনিজ অ্যাসিডই হলো শক্তিশালী অ্যাসিড, ডেফিনেটলি। অল মিনারেল অ্যাসিড হচ্ছে স্ট্রং অ্যাসিড, ঠিক আছে। মনে রাখবে যে কোনো খনিজ থেকে উৎপন্ন যে অ্যাসিড হয় সেটা অবশ্যই শক্তিশালী অ্যাসিড হয়। শক্তিশালী অ্যাসিডে কী হয়, এইচ প্লাস আয়ন প্রচুর পরিমাণে থাকে, এইচ প্লাস এবং হাইড্রোনিয়াম আয়ন, ঠিক আছে, HO3, ঠিক আছে, HO3 হাইড্রোনিয়াম আয়ন, ঠিক আছে। আচ্ছা রিয়েলি সরি, H3O, কারণ H2O হচ্ছে জল, আর H3O, ঠিক আছে, হাইড্রোনিয়াম আয়ন, H3O+, H+ এবং H3O+, এই দুটো কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিডে পাওয়া যায় শক্তিশালী অ্যাসিডে, ঠিক আছে। আর কমজোরি অ্যাসিডে কী হয়, এই দুটো কম পরিমাণে পাওয়া যায়। নেক্সট হলো পরেরটায়, আচ্ছা পরেরটা বলছে সবথেকে প্রসারণশীল মানে মোস্ট ডাকটাইল মেটাল কী, ঠিক আছে, মোস্ট ডাকটাইল মেটাল কী, সবথেকে প্রসারণশীল ধাতু কী, তোমরা জানো সেটা হচ্ছে সোনা, ঠিক আছে, গোল্ড। এখানে যে কটা রয়েছে তার মধ্যে অপশনে সোনা হবে, আর নর্মালি সোনাই হয়, এখানে তোমাদের কী হবে, গোল্ড হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো পরেরটায়, আচ্ছা এটা হচ্ছে আরাম, AURAM, আরাম, সোনার যে ল্যাটিন নাম সেটা হয় আরাম, ঠিক আছে, সংকেত হয় AU। নেক্সট চলো পরেরটায়, পরেরটা কী বলেছে দেখো, দুটো বস্তুর মধ্যে বল সর্বদা সমান ও বিপরীত হয়, ইয়েস। একটা বস্তু যখন আর একটা বস্তুকে আকর্ষণ করে তখন অপর বস্তুও অন্য বস্তুটাকে আকর্ষণ করে, এবং এ যদি এক্স পরিমাণ বল দিয়ে আকর্ষণ করে, এও কিন্তু এক্স পরিমাণ বল দিয়েও আকর্ষণ করবে, ঠিক আছে। তো দুটো বস্তুর মধ্যে বল সর্বদা কী হয়, সমান ও বিপরীত হয়, এটা নিউটনের কিন্তু তৃতীয় গতিসূত্র থেকে পাওয়া যায়। এভরি অ্যাকশান হ্যাজ ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশান, ঠিক আছে। নিউটনের তৃতীয় গতিসূত্র কী বলে, এভরি অ্যাকশান হ্যাজ ইকুয়াল প্লাস অপোজিট, যেটা ওখানে লেখা আছে দেখো, সমান ও বিপরীত, অপোজিট রিঅ্যাকশান, ঠিক আছে, এটা বলে নিউটনের থার্ড ল। নেক্সট হলো পরেরটা, আচ্ছা পরেরটা, এটা তোমাদের ম্যাচ করাতে বলেছে কলম, খুব ভালো প্রশ্ন, বলেছে মৌলগুলি নির্দিষ্ট অনুপাতে সংযুক্ত হয়, এটার সঙ্গে ম্যাচ করাতে বলেছে তোমাদের, মৌলগুলি নির্দিষ্ট অনুপাত আছে, এটা স্থির অনুপাত সূত্র, ঠিক আছে, স্থির অনুপাত সূত্র, এই যে ধ্রুবক অনুপাত সূত্র, বা এটাকে বলা হয় স্থির অনুপাত সূত্র, এটাকে বলা হয়, ইংরাজি নাম হচ্ছে কনস্ট্যান্ট থিওরি অফ প্রপোর্শন, ঠিক আছে, কনস্ট্যান্ট প্রপোর্শন থিওরিও বলা হয়, বা বলা হয় কনস্ট্যান্ট থিওরি অফ প্রপোর্শন, কনস্ট্যান্ট থিওরি অফ প্রপোর্শন, ঠিক আছে, প্রপোর্শন, আচ্ছা খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট তোমাদের কী বলছে, ফলে আচ্ছা তাহলে আমি এখানে করে দিই তোমাদের, জাস্ট এ মিনিট, এখানে আমি তোমাদের ম্যাচ করে দিই, এটার সঙ্গে এটা যাচ্ছে। পরেরটা, পরেরটা তোমাদের পরমাণুগুলো অবিভাজ্য কে বলেছিল, পরমাণুগুলো অবিভাজ্য কে বলেছিল, ডাল্টন বলেছিল, সবাই জানো, সালফেট এবং অক্সালেট ঋণাত্মক আয়ন, ইয়েস, এটা হচ্ছে নেগেটিভ আয়ন, পক্ষান্তরে ম্যাগনেশিয়াম এবং অ্যামোনিয়াম হচ্ছে অবশ্যই ধনাত্মক আয়ন, এখানে যাবে তোমাদের ম্যাচ করবে এটা। নেক্সট বলছে একটাই বাকি আছে, সেটা হচ্ছে একটি মৌলের গ্রাম পারমাণবিক ভর, ঠিক আছে, এবং একটি যৌগের আণবিক ভর ধারণ করে একই সংখ্যক অণু, অ্যাভোগাড্রো থিওরি,
ঠিক আছে, অ্যাভোগাড্রো থিওরি দিয়ে এটা প্রমাণ করা যায়। তো এখানে তোমাদের আসছে এই দেখো ম্যাচ করে দিলাম, ওকে, এরকম ধরনের ম্যাচেরও কিন্তু আমাদের যে তোমাদের আসছে, আমাদের যে মক টেস্ট আসছে তাতে কিন্তু এরকম ম্যাচও তোমাদের আমি দেবো। নেক্সট হলো পরের টাইম। আচ্ছা, এই প্রশ্নের ওপর বেস করে দুটো কথা একটু বলে দিই। এখানে তোমাদের বলেছে যে নিউল্যান্ডের অষ্টক সূত্রে নিম্নোক্ত কোন মৌলটি ছিল শেষ মৌল। তোমরা এখানে দেখতে পাচ্ছ থোরিয়াম আছেই লেখা এবং এটা রাইট, শেষ মৌল ছিল থোরিয়াম। ফার্স্ট মৌল কী ছিল? ফার্স্ট এলিমেন্ট ছিল হাইড্রোজেন, ঠিক আছে। সেকেন্ড এলিমেন্ট কী ছিল? সেকেন্ড এলিমেন্ট ছিল তোমাদের লিথিয়াম, ঠিক আছে। ফার্স্ট এলিমেন্ট ছিল হাইড্রোজেন, সেকেন্ড এলিমেন্ট ছিল লিথিয়াম। আরেকটা জিনিস যেটা ইম্পর্ট্যান্ট, এই যে নিউল্যান্ড এই যে ডিভিশনটা করেছিলেন এটা হচ্ছে 1864 করেছিলেন অ্যাকর্ডিং টু এনসিআরটি। এনসিআরটি অনুযায়ী এই সালটা হচ্ছে 1864। ওকে, নেক্সট যেটা পয়েন্ট সেটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা আমি বলছি, এটা মনে রাখবে। এর ওপরে আরেকটা প্রশ্ন পড়ে, নিউল্যান্ডের যে সিরিজ ছিল বা যেটা উনি টেবিল তৈরি করেছেন তার লাস্ট মৌল হতো থোরিয়াম, ফার্স্ট মৌল হতো হাইড্রোজেনই ছিল, কিন্তু নিউল্যান্ডের যে নিয়ম সেটা কাজ করেছিল কিন্তু ক্যালসিয়াম পর্যন্ত, ঠিক আছে। এটাও কিন্তু পরীক্ষায় পড়ে, নিউল্যান্ডের যে নিয়ম অষ্টকের সূত্রের যে নিয়ম সেটা কাজ করেছিল কোন পর্যন্ত? ক্যালসিয়াম পর্যন্ত। নিউল্যান্ডের অষ্টকের সূত্র কী বলে? যদি তুমি ধরে নাও যে এটা একটা মৌল যার প্রপার্টি হচ্ছে এই এই, তাহলে এর মতো প্রপার্টি এর অষ্টমতম মৌলের হবে। অর্থাৎ আটটা মৌল গেলে তুমি যে মৌলটা পাবে তার সঙ্গে এই মৌলটার কী পাওয়া যাবে? রাসায়নিক ধর্মের সিমিলারিটি পাওয়া যাবে। তো এই যে নিয়ম উনি এখানে প্রবর্তন করেছিলেন বা করার চেষ্টা করেছিলেন, ঠিক আছে, সেটা কিন্তু ক্যালসিয়াম পর্যন্তই কাজ করেছিল। ওকে, তো এই তিনটে জিনিস ফ্যাক্ট মনে রাখবে। এক হচ্ছে ফার্স্ট মৌল হাইড্রোজেন, সেকেন্ড মৌল লিথিয়াম, লাস্ট মৌল থোরিয়াম, কিন্তু যে পর্যন্ত ওনার নিয়ম কাজ করেছিল সেটা হচ্ছে ক্যালসিয়াম পর্যন্ত। আর উনি এই ল দিয়েছিলেন 1864 অ্যাকর্ডিং টু এনসিআরটি, ঠিক আছে। কারণ এই সালগুলো বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকে, এনসিআরটি রেল নেয় সেটা 1864। নেক্সট হলো পরের টাইম। আচ্ছা, এর থেকে সোজা প্রশ্ন হয় না, বলেছে ভূপৃষ্ঠে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের মান কত? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, এটাই তোমাদের অ্যান্সার হবে। নেক্সট হলো পরেরটা। আচ্ছা, এখানে তোমাদের বলেছে নিম্নলিখিত কোনটি বায়োগ্যাসের উপাদান নয়, ঠিক আছে। তো মনে রাখবে কার্বন মনোক্সাইড কিন্তু বায়োগ্যাসের উপাদান নয়, বাকি সব কটাই হচ্ছে বায়োগ্যাসের উপাদান। হাইড্রোজেন সালফাইডও বায়োগ্যাসের উপাদান, মিথেনও তাই, কার্বন ডাইঅক্সাইডও তাই। তো কার্বন মনোক্সাইড কিন্তু বায়োগ্যাসের মধ্যে পাওয়া যায় না। তো অ্যান্সার এখানে কী হবে? কার্বন মনোক্সাইড। অ্যাকচুয়ালি বেশি পরিমাণ যদি বলা হয় বায়োগ্যাসে সবথেকে বিপুল পরিমাণে প্রাপ্ত গ্যাস কোনটা, সেটা হচ্ছে আমাদের মিথেন। মিথেন সবথেকে বেশি পাওয়া যায় বায়োগ্যাসে, তারপর হাইড্রোজেন সালফাইড, তারপর কার্বন ডাইঅক্সাইড, কিন্তু কার্বন মনোক্সাইড একদমই পাওয়া যায় না। আচ্ছা, নেক্সট হলো পরেরটা। অ্যান্সারটা দেখিয়ে দিই তোমাদের এই, ঠিক আছে, পরেরটা চলো। এটা একটা ভালো প্রশ্ন, বলেছে একটি মৌল হচ্ছে এ, এর যখন অক্সাইড তৈরি হবে তখন তার রাসায়নিক সূত্র হচ্ছে A3O4, তাহলে মৌল এর যোজ্যতা কী হবে? মনে রাখবে এ এবং ওকে যদি আলাদা করে রেখি, এর যোজ্যতা হচ্ছে 4 আর ও এর যোজ্যতা হচ্ছে 3, কী হয়? এটা ইন্টারচেঞ্জ হয়, ঠিক আছে। তো এখানে ফর্মুলা লেখা হয় কী হবে? A3O4, এইভাবে ফর্মুলা লেখা হয়। তাহলে এর যোজ্যতা হবে তোমাদের 4, এটা মনে রাখবে, ঠিক আছে। এরকম যখন প্রশ্ন দেবে তখন এরকম এই কমন এই ব্যাপারটার উপরই প্রশ্নটা দেওয়া হয়। মনে রাখবে একটার যোজ্যতা আর একটার সংকেতে গিয়ে ইউজ হয়। ওকে, এখানে তাহলে এর যোজ্যতা জিজ্ঞেস করেছে হবে 4 আর ও হলে হতো কত? 3। নেক্সট হলো পরেরটা। আচ্ছা, পরের প্রশ্ন বলছে যখন একটি উপগ্রহ 4000 কিলোমিটার ব্যাসার্ধের একটি কক্ষপথে পৃথিবীর চারপাশে পরিক্রমণ করে তখন মাধ্যাকর্ষণ বল দ্বারা তার উপরে কত কার্য হয়? দেখো, কার্যের যে ফর্মুলা আমরা জানি, কার্য বা ওয়ার্ক, সেই ফর্মুলা অনুযায়ী আমরা কী জানি? আমরা জানি যে কার্য সমান সমান কী? ফোর্স ইনটু সরণ ইনটু কস থিটা, ঠিক আছে, এটা আমরা জানি। এখন যখন কোনো জিনিস সার্কুলার পথে মোশন করে তখন তার গতি যেদিকে থাকে, মানে সরণ যেদিকে হয়, তার সঙ্গে বল প্রয়োগ বিন্দুর 90° অ্যাঙ্গেল তৈরি হয়, ঠিক আছে। মাধ্যাকর্ষণ শক্তির এখানে কী হবে? 90° অ্যাঙ্গেল তৈরি হবে, কারণ মাধ্যাকর্ষণ একটা ফোর্স বা বল, তার 90° অ্যাঙ্গেল তৈরি হবে। আর কস 90-র মান 0 হয়, তো কস 90-র মান যেহেতু 0, এদিকের সঙ্গে যাই গুণ করো না কেন সব 0 হয়ে যাবে, ফলে অ্যান্সার তোমাদের কী হবে? এখানে 0 জুল এখানে অ্যান্সার হবে। তো মনে রাখবে এক্ষেত্রে কোনো কার্য কিন্তু হয় না, ঠিক আছে। নেক্সট হলো পরেরটা। আচ্ছা, এটা পরের শিফট আমাদের, ওই শিফটটা শেষ হয়ে গেছে আমাদের। এখানে বলছে যে বিবৃতির মধ্যে কোনটি সঠিক নয়, ঠিক আছে। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা তো রাইট। ফেনফথালিন সাবানের দ্রবণে গোলাপি হয়, এটাও রাইট। মনে রাখবে ফেনফথালিন কিন্তু সাবানের দ্রবণে গোলাপি হয়, কিন্তু সাবান মানে ক্ষার, ঠিক আছে। ক্ষারীয় দ্রবণে কী হয়? ফেনফথালিন কিন্তু গোলাপি হয়, এটা মনে রাখবে।
ঠিক আছে, কিন্তু অ্যাসিড এবং প্রশমন দুটো ক্ষেত্রে, অ্যাসিড এবং প্রশমন এই দুটো ক্ষেত্রে কিন্তু বর্ণহীন হয়, ঠিক আছে। অ্যাসিড এবং প্রশমন এই দুটো ক্ষেত্রে কী হয়, বর্ণহীন হয়, ঠিক আছে, এটা মনে রাখবে, বর্ণহীন হয়। ওকে, নেক্সট পয়েন্টটা বলছে সোডিয়াম আয়নের, একটু ছোটো হয়ে গেছে ইলি সরি, বলছে সোডিয়াম আয়নের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রক্সাইডের প্রকৃতি ক্ষার হয়। মনে রাখবে ক্ষার হওয়ার জন্য জলীয় দ্রবণে ওএইচ মাইনাস দিতে হয়, ঠিক আছে। তো সোডিয়াম আয়নের উপস্থিতির জন্য এটা ক্ষার হয় এমনটা নয়, ফলে এটাই তোমাদের রং ছিল। অধাতব অক্সাইডগুলোর প্রকৃতি অম্লীয় হয়, ইয়েস। ধাতব অক্সাইড হচ্ছে ক্ষারীয় হয়, আর অধাতব অক্সাইডগুলো কী হয়, আম্লিক হয়। তো এটাও তোমাদের রাইট। তো থার্ড অপশান ইজ দ্য রং অপশান, ঠিক আছে। নেক্সট হলো পরেরটা। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, বলেছে তোমাদের একটি বস্তুর বাস্তব প্রতিবিম্বের জন্য, বাস্তব মানে রিয়েল, রিয়েল প্রতিবিম্বের জন্য এটিকে 20 সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যযুক্ত একটি অবতল দর্পণ থেকে দর্পণের 20 সেন্টিমিটার সম্মুখে স্থাপন করা হলো। তো তোমাদের বলেছে দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব কত। দেখো, অবতল দর্পণ বলেছে, এটা আমাদের মাথা রাখতে হবে। আর প্রতিবিম্ব দূরত্বের একটা ফর্মুলা কী, সেটা হচ্ছে 1/v প্লাস 1/u ইকুয়াল টু 1/f। এটা হচ্ছে মিরর ফর্মুলা, আমি তোমাদের মিরর ফর্মুলা করেছিলাম, সেই মিরর ফর্মুলা থেকে এটা আসছে, ঠিক আছে। এই মিরর ফর্মুলায় ভি হচ্ছে তোমাদের প্রতিবিম্ব দূরত্ব, ইউ হচ্ছে তোমাদের বস্তু দূরত্ব। তো আমি একটা কাজ করছি, আমি তোমাদের যেটা করছি সেটা হচ্ছে আমি এখানে তোমাদের ভিটাকে তুলে দিচ্ছি, ঠিক আছে, আর ইউটাকে তুলে দিচ্ছি, দিয়ে এইভাবে এক্সপ্রেশন না লিখে আমি তোমাদের এফটা তো ফোকাস তোমরা মনে রাখতে পারবে। আমি একটা জিনিস করছি, এটা তোমাদের করে দিচ্ছি প্রতিবিম্ব দূরত্ব, পরাফলা দয় দীর্ঘ করে দিচ্ছি, আর এটাকে আমি করে দিচ্ছি বস্তু দূরত্ব, ঠিক আছে। তাহলে তোমাদের আরও সুবিধা হবে বুঝতে। এবার যদি আমরা এটাকে ক্যালকুলেট করি, আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি 1/ প্রতিবিম্ব দূরত্ব। তো আমি এখানে রেখে দিচ্ছি 1/ প্রতিবিম্ব দূরত্ব, কারণ সেটা তোমাদের বার করতে বলেছে, এখানে সেটা তোমাদের বার করতে বলেছে। ওকে, প্লাস 1/ বস্তু দূরত্ব। দেখো, বস্তু দূরত্ব কী হবে, মাইনাসের র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো বস্তু দূরত্ব মাইনাসের র্যাঙ্ক করবে, কারণ অবতল দর্পণ বলেছে বস্তু অবতল দর্পণের বাম দিকে বসে, বাম দিকে বসে এটা মাইনাস হয়ে যায়। তো মাইনাস 30 সেমি বলেছে এই যে, ইকুয়াল টু 1/f। এফের ভ্যালু কী আসবে, এফের ভ্যালুও মাইনাসে আসবে, কারণ অবতল দর্পণের ফোকাস অবতল দর্পণের বাম দিকে অবস্থান করে। তো যা বাম দিকে সবই কী হবে, তোমাদের মাইনাসে আসবে, ঠিক আছে। তো এটাকে যদি আমি ঠিক করে সাজিয়ে লিখি, তাহলে আমি কী পাচ্ছি, তাহলে পাচ্ছি আমি 1/ প্রতিবিম্ব দূরত্ব, ঠিক আছে, মাইনাস 1/30, এখানে পাচ্ছি মাইনাস 1/20, ঠিক আছে। তো আমাকে এটাকে করতে হবে, এদিকে যদি যায় এটা তুমি দেখতে পাচ্ছ 1/ প্রতিবিম্ব দূরত্ব, তো তাই থাকছে। এদিকে গেলে কী হচ্ছে, নিচে হচ্ছে তোমাদের 60, ওপরে গেলে এদিকে হচ্ছে মাইনাস 3, এখানে হচ্ছে প্লাস 2, ঠিক আছে। তার মানে বেসিক্যালি এখানে কী আসছে, এখানে আসছে তোমাদের মাইনাস 1/60, ঠিক আছে। এটাকে উল্টে দাও, কারণ তোমাদের প্রতিবিম্ব দূরত্ব চেয়েছে, 1/ প্রতিবিম্ব দূরত্ব সমান সমান মাইনাস 1/60, তাহলে প্রতিবিম্ব দূরত্ব সমান সমান কী যাবে, মাইনাস 60, ঠিক আছে। এখানে করছি প্রতিবিম্ব দূরত্ব সমান সমান কী হবে তোমাদের, মাইনাস 60। ওকে, তো এখানে তোমাদের মাইনাস 60 দিয়ে অ্যান্সারটা নেই, বাট 60 আছে, এটাই তোমাদের অ্যান্সার হবে, ঠিক আছে। যদি মাইনাস 60 আর প্লাস 60 থাকতো, তাহলে মাইনাস 60কে তোমরা কিন্তু কী করতে, ক্লিক করতে। ওকে, মনে রাখবে এরকমও থাকে, অনেক সময় মাইনাস প্লাস দুটোই দিয়ে দেয়, যখন মাইনাস প্লাস নেই তখন যেটা অ্যান্সার তার রিয়েল ভ্যালুটা নিয়ে তাকে অ্যান্সার দেবে, আর যদি মাইনাস প্লাস থেকে থাকে তো মাইনাসটা এখানে অ্যান্সার হবে। আর দেখতেই পাচ্ছ অবতল দর্পণে বাস্তব প্রতিবিম্ব তৈরি করতে বলেছে, মানে রিয়েল ইমেজ তৈরি করতে বলেছে। রিয়েল ইমেজ প্রতিবিম্বের প্রতিবিম্ব কিন্তু, বা রিয়েল যে প্রতিবিম্ব বা বাস্তব যে প্রতিবিম্ব, সেটা সবসময় দর্পণের বাম দিকে উৎপন্ন হয়, বাম দিকে যে উৎপন্ন হবে তা মাইনাস হবে, ওই জন্য এখানে কিন্তু মাইনাস এসছে। প্রতিবিম্ব দূরত্বে কী হবে, মাইনাসে র্যাঙ্ক করবে, ঠিক আছে। নেক্সট হলো পরেরটা। আচ্ছা, পরেরটা খুব ভালো প্রশ্ন, ম্যাচ করাতে বলেছে, বলেছে কার্য কী, কার্য কী, তোমরা জানো কার্যের একক কী হয়, কার্যের একক জুল হয়। তো এখানে এর সঙ্গে ম্যাচ করবে তোমাদের ডি, ঠিক আছে। আমি এভাবে না করে তোমাদের এখানে লিখে দিচ্ছি, এর সঙ্গে ম্যাচ করবে কী তোমাদের ডি। নেক্সট বলেছে ব্যাটারি, ব্যাটারি দিয়ে কী হয়, রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়, তো ব্যাটারি হবে তোমাদের এ। নেক্সট বলেছে শক্তি, শক্তির একক কী, ঠিক আছে, শক্তির একক, ঠিক আছে। তো তোমাদের বলেছে কিলোওয়াট ঘন্টা বা কিলোওয়াট আওয়ার, এটা হচ্ছে ইলেকট্রিক পাওয়ারের একক। এখানে শক্তি ইংরাজি পাওয়ার করেছে, এটা ক্ষমতা হওয়া উচিত, ঠিক আছে, এটা ক্ষমতা হওয়া উচিত, ও রিয়েলি সরি, ক্ষমতা সরি, এটা ইলেকট্রিক ক্ষমতা হওয়া উচিত, ঠিক আছে। কিলোওয়াট আওয়ার হচ্ছে অ্যাকচুয়ালি ক্ষমতার একক, ওকে। তো এটা তোমাদের ক্ষমতা হওয়া উচিত, এখানে এই ইংরাজিটা দেখবে, পাওয়ারটা দেখবে, এখানে শক্তি কথাটা দেখবে না, এটা তোমাদের সি হবে। আর মাইক্রোফোনে কী হয়, শব্দশক্তি বৈদ্যুতিক শক্তিতে পরিণত হয়, এটা তোমাদের হবে তোমাদের বি,
ঠিক আছে, এই তোমাদের অ্যান্সার হবে, আশা করি বুঝতে পারছো। নেক্সট হলো পরেরটা। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, বলেছে একটি নির্দিষ্ট পরিবার এক মাসে 320 ইউনিট শক্তি ব্যবহার করে, এই শক্তিকে জুলে পরিণত করো। দেখো, আমরা জানি যে এই 320 ইউনিট বলেছে, এই 320 ইউনিট মানে হচ্ছে অ্যাকচুয়ালি 320 কিলোওয়াট আওয়ার। ঠিক আছে, এটা মনে রাখবে, 320 কিলোওয়াট আওয়ার। ঠিক আছে, এই 320 কিলোওয়াট আওয়ারকে তোমাকে জুলে পরিণত করতে বলে। তো আমরা জানি যে 1 কিলোওয়াট আওয়ার সমান সমান 3.6×10^6 জুল। ঠিক আছে, এটা আমরা জানি। তো তোমাকে 320 কিলোওয়াট আওয়ার বার করতে বলেছে। তো 320 কিলোওয়াট আওয়ার সমান সমান কী হবে, 3.6×10^6 × 320 হবে। ঠিক আছে, × 320 হবে, তাহলে এটাকে করলে তোমার অ্যান্সার পেয়ে যাবে। মানে যে উত্তরটা থাকবে তার লাস্টে 10^6ও থাকতেই হবে, তাকে এটার নেই, এটার নেই, এটার নেই, এটার আছে, তো এটাই অ্যান্সার হবে। ঠিক আছে, গুণ করার দরকার পড়বে না, আর গুণ করলে দেখবে 11.52ই তোমার আসবে। তো 11.52×10^6 জুল তোমার এখানে কিন্তু উত্তর হবে। ঠিক আছে, নেক্সট হলো পরেরটায়। আচ্ছা, এরকম ধরনের প্রশ্ন যেগুলো টাফ প্রশ্ন আমি তোমাদের আলোচনা করছি, ALP-র প্রশ্ন এগুলো। ওকে, ALP মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তোমরা জানো যে এবারে রেলওয়ে গ্রুপ ডি এবং আর NTPC পরীক্ষা হবে। আগের বার 3টে পরীক্ষা একসঙ্গে হয়েছিল, এক হচ্ছে তোমাদের রেলওয়ে JEE মানে জুনিয়র ইঞ্জিনিয়ার, নেক্সট হচ্ছে তোমাদের রেলওয়ে ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, আর রেলওয়ে গ্রুপ ডি অর্থাৎ 2018। ঠিক আছে, তো এই 3টের প্রশ্ন কিন্তু একই রকমের ছিল, একটু লেভেল বেশি কম ছিল। এগুলো হচ্ছে তোমাদের ALP-র প্রশ্ন যেগুলো আমি আজকে আলোচনা করছি, ওই জন্য এগুলো একটু লেভেল একটু হাই। তো এরকম ধরনের প্রশ্ন কিন্তু এবারে রেলওয়ে গ্রুপ ডিতে পড়তে পারে, কারণ এগুলো কিন্তু সেম টাইপের প্রশ্ন, একই চ্যাপ্টার থেকে নেওয়া প্রশ্ন, ফলে সিলেবাসের আলাদা কিছু নেই, চ্যাপ্টার এক। শুধু কী হয়েছে, ওখানে প্রশ্নটা একটু লো ছিল গ্রুপ ডিতে, এখানে প্রশ্নটা একটু হাই আছে, বাট বিশাল যে হাই আছে তাও না, ফলে এগুলো কিন্তু গ্রুপ ডিতে পড়ার মতো প্রশ্ন, ফলে এরকম টাইপের প্রশ্ন কিন্তু এবারে আসতেই পারে। নেক্সট হলো পরের প্রশ্ন। এখানে তোমাদের কী বলেছে দেখো, একটি বৈদ্যুতিক বর্তনীতে 1 ঘন্টার জন্য 1 কিলোওয়াট বিদ্যুৎ প্রবাহিত হলে বিদ্যুৎ শক্তির পরিমাণ হয় 1 কিলোওয়াট আওয়ার। এটাকেই বলা হয় 1 কিলোওয়াট আওয়ার। ঠিক আছে, 1 kWh, 1 কিলোওয়াট আওয়ার। তো এবার বলেছে তোমাদের এটাকে তোমাদের জুলে পরিণত করতে বলেছে। তো 1 কিলোওয়াট আওয়ার সমান সমান আমরা কী জানি, 3.6×10^6 জুল, যেটা একটু আগে লিখছিলাম সেটাই তোমাদের এখানে উত্তর হবে, ফলে এটা ডিরেক্ট অ্যান্সার দিয়েছে। ঠিক আছে, আগের বার এটাকে কাজে লাগিয়ে একটা অঙ্ক দিয়েছে, এবার এটাকে ডিরেক্ট জিজ্ঞেস করেছে, নাথিং এলস। ঠিক আছে, নেক্সট হলো পরেরটা। পরের প্রশ্ন বলছে, ক্যালসিয়াম ফসফেটের আণবিক সূত্রটি কত? ক্যালসিয়াম ফসফেট সেটা হচ্ছে Ca3PO4 হোল 2। ঠিক আছে, Co3PO4 হোল 2। আমি তোমাদের অনুপরমাণুর চ্যাপটা দেখো, অনুপরমাণুর চ্যাপটাকে অনেকভাবে ভাগ করা যায়। অনুপরমাণু চ্যাপ্টার বেসিক যে ফরম্যাট সেটা হচ্ছে মোল থিওরি। ঠিক আছে, বা মোল কনসেপ্ট। তো এই মোল কনসেপ্ট কিন্তু আমি তোমাদের করিয়ে দিয়েছি। ওকে, আর এই যেগুলো তোমাদের সূত্র, এগুলো রসায়নের মধ্যে পড়ে, এর উপর একটা লিস্ট তোমাদের আমি জাস্ট দিয়ে দেবো, সেগুলো একটু করে যেও, যেগুলো রেলওয়েতে পড়েছে বা আসতে পারে। এখানে অ্যান্সার তোমাদের কী হবে, Ca3PO4 হোল 2। নেক্সট পয়েন্টটা চলো, পরের প্রশ্ন, ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এটা হচ্ছে, এটাকে বলা হয় মানে ক্যারেক্টারিস্টিক ট্রেন্ডস অফ পিরিয়ডিক টেবিল, অর্থাৎ পিরিয়ড টেবিলের গ্রুপ অনুযায়ী কী আর তোমাদের পিরিয়ড অনুযায়ী কী কিছু ধর্ম দেখা যায়, তার উপর বেশ করে প্রশ্নটা পড়েছে। তোমাদের এখানে বলেছে সবথেকে বৃহৎ পরমাণু কোনটা। আমি তোমাদের যে লক্ষ্মী সিং এবং মঞ্জিৎ কৌরের যে বইয়ের কথা বলেছি তাতে এই উদাহরণটা ডিরেক্টলি আছে। ঠিক আছে, আমি তো ওই জন্যই বলেছি বইটা ফলো করতে। তো এখানে তোমাদের আর ওই বই অনুযায়ী আমি তোমাদের করিয়েছি কিন্তু সমস্ত ক্লাস। এখানে তোমাদের মনে রাখতে হবে যে যখন তোমরা লেফট টু রাইটে যাচ্ছ, লেফট থেকে রাইটে যাচ্ছ, পিরিয়ডিক টেবিলে যখন তোমরা লেফট থেকে রাইটে যাচ্ছ, তত কী হয়, এই অ্যাটমিক সাইজ কমতে আরম্ভ করে, সাইজ অফ অ্যাটম কী হয়, কমতে আরম্ভ করে। আমি এখানে অ্যাটমিক সাইজ বলে লিখছি, অ্যাটমিক সাইজ কী হয় তোমাদের কমে যায়। ঠিক আছে, অ্যাটমিক সাইজ কী হয়, কমে। কোন দিক থেকে কোন দিকে যাচ্ছ, লেফট থেকে রাইটের দিকে। ঠিক আছে, আর একটা জিনিস মনে রাখবে, যখন তোমরা গ্রুপ অনুযায়ী নিচের দিকে যাচ্ছ, গ্রুপ অনুযায়ী নিচের দিকে যাচ্ছ, তখন কী হবে, অ্যাটমিক সাইজ বাড়বে। ঠিক আছে, এটা মনে রাখবে, অ্যাটমিক সাইজ কী হবে তোমাদের বাড়বে। এই যেগুলো বলছি না এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, তবে এই রুলসের মধ্যে কোনগুলো পড়ে না সেটাও বলে দিচ্ছি। এর একটা ব্যতিক্রম আছে। ঠিক আছে, কোন ক্ষেত্রে ব্যতিক্রম আছে সেটা হচ্ছে ওপরেরটা, যেটা বললাম এই ক্ষেত্রে ব্যতিক্রম আছে, এই ক্ষেত্রে একটা ব্যতিক্রম আছে। ঠিক আছে, এই হিসেব অনুযায়ী লেফট থেকে রাইটের দিকে গেলে আমি বলছি অ্যাটমিক সাইজ কমে, তার মানে সবথেকে ছোটো অ্যাটম কার হওয়া উচিত, সবথেকে ছোটো অ্যাটম কার হওয়া উচিত, 18তম শ্রেণীতে যারা থাকে সেই মৌলগুলোর হওয়া উচিত, অর্থাৎ হ্যালোজেন মৌলগুলোর পরেও কে থাকে, হ্যালোজেন মৌলগুলোর পরে থাকে হচ্ছে তোমাদের নিষ্ক্রিয় গ্যাস। ঠিক আছে, শূন্য যদি শ্রেণীগুলো, শ্রেণীর যে মৌলগুলো হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এদের সবথেকে কম হওয়া উচিত,
এরা কিন্তু এই রুলসের মধ্যে পড়ে না। মনে রাখবে এই রুলসটা কিন্তু ফার্স্ট যে গ্রুপ, ঠিক আছে, ফার্স্ট গ্রুপ থেকে 17th গ্রুপ পর্যন্ত তোমাদের এই রুলস ভ্যালিড হয়, ঠিক আছে, ফার্স্ট গ্রুপ থেকে 17th গ্রুপ পর্যন্ত ভ্যালিড হয়। অষ্টম শ্রেণীর জন্য এই গ্রুপ, এই রুলস কিন্তু ভ্যালিড হয় না। গ্রুপের রুলস ভ্যালিড হয় মানে এই নিচের রুলসটা সবসময়ের জন্য ভ্যালিড হয়, ঠিক আছে, এটা ভ্যালিড হয়। কিন্তু পিরিয়ডের যে রুলসটা বললাম, অর্থাৎ লেফট থেকে রাইটের দিকে যখন যাচ্ছে, তখন মনে রাখবে এই রুলসটা কিন্তু শূন্য যোজি মৌল মানে নিষ্ক্রিয় গ্যাসগুলোর জন্য বা নোবেল গ্যাসগুলোর জন্য ভ্যালিড হয় না। মনে রাখবে নোবেল গ্যাসগুলোর যে অ্যাটমিক সাইজ সেটা সব থেকে বড় হয়, ঠিক আছে, নোবেল গ্যাসগুলোর যে অ্যাটমিক সাইজ কী হয় সেটা সব থেকে বড় হয়, ওকে, এটা মনে রাখবে। কিন্তু তুমি যদি ফার্স্ট গ্রুপ থেকে 17th গ্রুপ পর্যন্ত যাও, তাহলে লেফট টু রাইট এই নিয়মটা কিন্তু ভ্যালিড হয়, ওপরের নিয়মটার কথা বলছি, ক্লিয়ার হয়েছে, এটা মনে রাখবে। আর এই নিয়মের মধ্যেই এগুলো পড়ে। সব থেকে লেফট তাহলে কী আছে, অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়ামে সব থেকে বড় হবে, আর তারপর কী হবে, আস্তে আস্তে কমতে আরম্ভ করবে, ক্লিয়ার হয়েছে। তো অ্যালুমিনিয়াম এখানে হবে সব থেকে বড় অ্যাটামযুক্ত মৌল। নেক্সট হলো পরেরটা। আচ্ছা, আজকে এটা আমাদের লাস্ট প্রশ্ন। এখানে তোমাদের বলেছে যে হুইচ গ্যাস ইজ রিলিজড ওয়েন ব্লিচিং পাউডার ইজ অ্যাডেড টু ওয়াটার। এটা সবাই জানো যে ক্লোরিন গ্যাসকে কিন্তু পাওয়া যায় যখন ব্লিচিং পাউডারকে কী হয়, জলের সঙ্গে যুক্ত করা হয়। ব্লিচিং পাউডারের যে রাসায়নিক যে নাম সেটা হচ্ছে তোমাদের ক্যালসিয়াম অক্সিক্লোরাইড বা অনেক জায়গায় লেখা থাকে ক্যালসিয়াম হাইপোক্লোরাইড, দুটোই রাইট, ঠিক আছে। ক্যালসিয়াম অক্সিক্লোরাইড, ওই অক্সি যে ক্লোরাইড বলছি ওটা ক্লোরিন থেকে আসে, ঠিক আছে, অক্সিক্লোরাইড এটা হয়, বা ক্যালসিয়াম হাইপোক্লোরাইড, ক্যালসিয়াম হাইপোক্লোরাইড, ঠিক আছে, হাইপোক্লোরাইড। আচ্ছা, তো নেক্সট ক্লাসে আমরা এই যে শিফটটা স্টার্ট করেছি এর পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করবো। এরকম ধরনের টাফ শিফটের ম্যাথ মানে ফিজিক্স এবং কেমিস্ট্রির ম্যাথ এবং প্রশ্নগুলো পাওয়ার জন্য ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখো, যেমন প্রথমেই বললাম। আর ওই ভিডিওগুলো যেগুলো এখানে ইম্পর্টেন্ট সেগুলো লিঙ্ক আমি তোমাদের ফার্স্ট কমেন্টে দিয়ে রাখছি, PDF লিঙ্ক ডিসক্রিপশন বক্সের ভেতরে আছে। থ্যাংক ইউ।